কি বলবা? বলো বাবা, শুনছি না, বলো বাবা। পাখি হ্যাঁ উঠেছি, কিন্তু আমার তো শরীর ভালো না বাবা, জ্বর আসছে, তো ঠান্ডা লেগেছে আবার জ্বর। হ্যাঁ বলো শোনা। বাবা শোনা যে বাইরে গেছে ওটা। হ্যাঁ বলো। আমরা না তোমার পাসপোর্ট করব ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার মনসুনার পাসপোর্ট করব আমরা। বাইরে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। বাইরে যাওয়ার সময় তোমাকে পাসপোর্ট ভিসা করে নিয়ে যাব। দাঁড়াও দেখো, একটা নিউজ দেখো, খুবই ভালো সংবাদ এই নিউজটা। কারণ হচ্ছে আসলে আমাদের জন্য, যারা আমরা হচ্ছে প্রাণী পালি। গত সেপ্টেম্বর থেকে কেবিন ভাড়া নিয়ে আছে হোটেলে। মনিবের কাছে যাবে সেই খবরে বেশ আঁকুপাকু করছে বিড়ালটি, তাও আবার ইউরোপে। বেশ উতলা এখন ডেইজি। ও যাবে ইউরোপে, গত ওকে 6 নিয়ে মাস যাবে। ডেইজির যত্নার্থে খোঁজ খবর রাখতেন তোয়ানুর রাহা। সেই দূরের পথের যাত্রার জন্য প্রস্তুত করে দিচ্ছেন। খুনসুটিও হচ্ছে বেশ। দেখেছো, ওকে নিয়ে যাবে। মানুষের মতোই প্রায় পাসপোর্ট লাগবে। ওকে নিয়ে যাবে, দেখছো, আমরাও তোমাকে নিয়ে যাব। আমার মিশু, আমরা যখন বাইরে যাব তখন আমার মনসুনার পাসপোর্ট করে ভিসা করে নিয়ে যাব। তো পাসপোর্ট, প্রাণীদের পাসপোর্ট করার জন্য আসলে লাগে হচ্ছে ওদের স্বাস্থ্যের সার্টিফিকেট, ওদের মেডিকেল সার্টিফিকেট, ওদের ব্লাডের কিছু টেস্ট, ভ্যাকসিন। তো এইগুলো অবশ্যই বিড়াল কুকুরের ক্ষেত্রে লাগে। পাখির ক্ষেত্রে কী কী লাগে আমি জানি না, তবে আমরা অ্যাম্বাসিতে যেয়ে যোগাযোগ করব যে আমার মনের ময়না পাখি বিশেষ করে পাসপোর্ট করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন এবং টাকা পয়সা কত লাগবে, এবং ওকে কিভাবে হচ্ছে শারীরিকভাবে আমরা সুস্থ রাখবো এবং সঙ্গে করে নিয়ে যাব। আসলে আমাদের অনেকেরই আসলে পোষা প্রাণী থাকে, আমরা তাদেরকে রেখে বাসায় রেখে বা নির্ভরশীল তেমন কাউকে পাওয়া যায় না অনেক সময় যে ওদেরকে রেখে আমরা যেতে পারি। তো এখন মাশাআল্লাহ একটা সেন্টার আছে মিরপুরে, এটা সম্ভবত। তো ওই সেন্টারে হচ্ছে আপনি বাইরে যাওয়ার সময় আপনার পোষা পাখিটি বা প্রাণীটি রেখে যেতে পারেন। বিড়াল কুকুরের বিশেষ করে ওনার কাছে আমি দেখলাম, এখনও আমি পাখিটা দেখতে পাইনি। তবে কারো যদি পাখি থাকে, তো আমরা আসলে পাখি বিড়াল এগুলা খুবই পছন্দ করি। কারো যদি পাখি সত্যি সত্যি থাকে এবং কেউ যদি বিদেশে যেতে চান, তাহলে আপনার পাখিটাকে বিশেষ করে ময়না পাখি, টিয়া পাখি, ম্যাকাও, তারপরে হচ্ছে কাকাতুয়া, কম এক্সপেন্সিভ যে পাখিগুলো আছে, তাদেরকে যদি আপনারা 10 দিন 7 দিনের জন্য রেখে যেতে চান, তাহলে আমি রাখতে চাই। যদি কেউ বিপদে পড়েন যে হঠাৎ করে ট্রিটমেন্টের জন্য বাইরে যেতে হবে, আপনার কথা বলা পাখি বা পোষা পাখিটা রেখে যেতে পারছেন না কোথাও, সেক্ষেত্রে আমি রাখতে চাই। আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আমি রাখবো। তবে সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা আমাকে দিতে হবে, কারণ হচ্ছে আপনার পাখিটাকে রাখতে হলে আমাকে খুবই যত্ন করে রাখতে হবে। ওকে সবসময় গরম খাবার দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে ওর কেস। আপনি না থাকলে আপনার পোষা প্রাণী আরও বেশি যত্নে রাখতে হবে, তো দেখাশোনা করতে হবে, সবসময় যেন বাসাতে থাকতে হবে। এই জন্য অবশ্যই আপনাকে হচ্ছে
মান্থলি কিছুটা টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে। তারপর ওদের ওষুধপত্র কিনতে হয়, ওরা প্রায় অসুস্থ থাকে। তাছাড়া আমি খাবারের সঙ্গে ভিটামিন জাতীয় খাবার ওদেরকে মাঝে মধ্যেই পানির সঙ্গে দেই, খাবারের সাথে দেই। তো চাইলে আপনারা আসলে আমি বাইরে যাওয়ার সময় যে প্রবলেমে পড়ি, আমার প্রচণ্ড কষ্ট হয় আমার প্রাণীকে রেখে কোথাও যেতে। তারপরে অনেক সময় বন্ধ ঘরেও রেখে যাই আমরা। তো এটা ওরা খুব ভয় পায়। আর যে যায় তার হয় সব থেকে মানে বাইরে যে সে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে না, যে আমার পাখিটার কি হচ্ছে, আমার বিড়ালটা কেমন আছে, আমার কুকুরটা কেমন আছে, সেই চিন্তা করে। তো পাখি এবং বিড়াল হলে আমি রাখতে পারবো যদি আপনারা বাইরে যেতে চান 10 দিন 15 দিন বা 1 মাসের জন্য, তাহলে সেক্ষেত্রে রাখতে পারবো। সেক্ষেত্রে হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছু খরচ আমাকে দিলে আমি ওদেরকে রাখতে পারবো, এসে আপনি নিয়ে যাবেন। তো আমি বাইরে যাওয়ার জন্য আমার এই ময়না পাখির পাসপোর্ট করব। আপনারা কোনো প্রতিষ্ঠান যদি জানা থাকে যে কোথায় পাখি আবার বাইরে যাওয়ার সময় পশু পাখি রেখে যাওয়া যায়, এরকম জায়গাও যদি কারো জানা থাকে তাহলে আমার কমেন্টস বক্সে বাংলাদেশে বিশেষ করে জানাবেন। তাহলে আমার যারা আছে পরিচিত তাদেরকে আমি বলবো যে আপনার পোষা পাখিটা অন্য জায়গায় রেখে যান। তো আমি হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আসলে আমাদের এই পোষা পাখির জন্য সেন্টার তৈরি করা উচিত, ওদেরকে লালন পালন করার জন্য হোটেল করা উচিত। সেই হোটেলে ওরা থাকবে, কিছু পেমেন্ট নিয়ে যদি আপনারা রাখেন তাহলে সেটা খুবই ভালো হবে। তো আমি এই সেন্টারটায় যে তৈরি হয়েছে আমি এটা আপনাদেরকে আসলে দেখাচ্ছি যে কি আপনাদের পোষা প্রাণী বাইরে যাওয়ার সময় আপনারা যদি রাখতে চান তাহলে এই যে ইনাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে ওনারা আপনার বিড়াল বা কুকুরকে রাখবে। হোটেল, এটা বিড়াল কুকুরের হোটেল আর কি ওনারা করেছেন। তো এই হোটেলে রেখে আপনি বাইরে যেতে পারেন। অনেকেই জানেন না যে পোষা প্রাণীটা আসলে কোথায় রাখবো, কোথায় হোটেল আছে, এটাই মানুষ জানে না। আমি জানতাম না, আমি যদি ইন্টারনেট না দেখতাম তাহলে আসলে আমি নিজেই জানতাম না। তো আমি আসলে সবশেষে খুবই খুশি যে একটা হোটেল আছে এবং রাখার মতো। ওনারা বিড়াল এবং কুকুর আমি দেখলাম রাখে, এবং ওই আপুটা মার্শাল্লাহ উনি দেখতে যেমন সুন্দর ওনার মনটাও ওরকমই সুন্দর। তো আপনারা দেখেন এই যে এটা, এই যে এই কালবেলার রিপোর্ট, এটা কালবেলা করছেন আর কি এই রিপোর্টটা। আর প্রস্তুত করে দেয় পেট ট্রাভেল এজেন্সি। ডেজির সকল কাগজপত্র রেডি। এই যে ওনারা কাগজপত্র করেছে। বিদেশ যাত্রা প্রক্রিয়া বেশ জটিল, সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। কাগজপত্রের তালিকায় রয়েছে পেট পাসপোর্ট, প্রাণী সম্পদ অধিদপ্তরের এনওসি, ভ্যাকসিন ও মাইক্রোচিপ সার্টিফিকেট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইক্রোচিপ সার্টিফিকেট আর পেট পাসপোর্ট। এ ব্যাপারে পেট সার্ভিস বিডি লিমিটেড নামে। তো এখানে হচ্ছে ওনারা রাখেন এই যে আপুটা 13 সেকেন্ডের বেশি অন্য ভিডিও আসলে দেখানো আবার যাবে না, তাহলে আমি পড়ে যাব হচ্ছে ইয়াতে। ও আসো কাছে, আসো আসো প্রিন্সেস। ইয়া এই যে আমার আর একটা সোনা, এই যে মন চেয়ারম্যানের সাথে এই যে আরেকটা দুষ্টু ও। হ্যাঁ দাঁড়াও, ব্যাপারটা মারবি না ফোন। দেখো কত সুন্দর কিউট, দেখছিস ও দেখতে কত সুন্দর মাশাল্লাহ। বাবা হ্যাঁ বলো, এই প্রিন্সেস তুমি এত দুষ্টুমি করো কেন? বলো প্রিন্সেস, বলো তো প্রিন্সেসকে, প্রিন্সেসকে হ্যালো বলছে, বলো প্রিন্সেস সোনা, প্রিন্সেস সোনা। তো আজকে পর্যন্ত রেখে দিচ্ছি। আপনারা যারা কুকুর বিড়ালকে আসলে বিদেশে নিয়ে যেতে চান, তো আসলে কুকুর বিড়ালও পুষলে নিজের সন্তানের মতো হয়ে যায় অনেক। কারণ কি সন্তানের মতো আসলে হয়ে যায় বলতে ওরাই আপনার কাছ থেকে ভালোবাসা আদায় করে নেয়। ওরা এতটা ভালোবাসবে আপনাকে যে আপনি আসলে ওদেরকে ফেলতে পারবেন না। এবং মানুষ মারা গেলে যেমন কষ্ট হয়, নিজের আত্মীয় স্বজন, সন্তান, বাবা মা
মারা গেলে যেমন কষ্ট হয়, আসলে প্রাণী মারা গেলে ঠিক তেমনই কষ্ট হয়। তো আপনারা যারা আসলে প্রাণীকে বাইরে নিয়ে যেতে চান সেক্ষেত্রে এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। পাসপোর্ট করে ওদেরকে নিয়ে যেতে পারেন। তবে আপনি যাওয়ার সময় ওদের পাসপোর্ট হয় না, একটু সময় লাগে, 3 মাস, 5 মাস, 8 মাস, 1 বছর টাইম লাগে। সেই টাইমটা আপনারা কোনো মানুষের কাছে রেখে টাকা পয়সা দিয়ে ওর পাসপোর্ট কাগজপত্র করে বাইরে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশে রেখেও যেতে পারবেন। সেই হোটেল এখন হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।